প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি নতুন একটি এইচপির মডেলের ল্যাপটপ আপনাদের সাথে দেখাবো, যে ল্যাপটপটি আসলে আমাদের বাংলাদেশ মার্কেটে খুব নতুন। বেসিক্যালি এটা হয়তো বা আমাদের হাতে 2 থেকে 3 দিন হয়েছে আমাদের হাতে এসে পৌঁছেছে, এবং এটার যে জেনারেশন, এই জেনারেশনের ল্যাপটপটি একদম আপডেট জেনারেশনের এক ল্যাপটপ। যে ল্যাপটপটি আসলে এরপরে আর কোনো জেনারেশন দিয়ে কোনো ল্যাপটপ এখন পর্যন্ত বাংলাদেশ মার্কেট অথবা ওয়ার্ল্ড ওয়াইজ কোনো মার্কেটে আসে নাই। ল্যাপটপটি কোন ধরনের ইউজারদের জন্য প্রয়োজন? যারা আসলে ফ্রিল্যান্সিং করে থাকেন অথবা আউটসোর্সিংয়ের কাজ করে থাকেন, টুকিটাকি ভিডিও এডিটিংয়ের কাজ করে থাকেন অথবা গ্রাফিক্সের কাজ করে থাকেন, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে এবং একটা রিজনেবল প্রাইসে আপনারা এই ল্যাপটপটি পাবেন। যারা ব্র্যান্ড নিউ একটি ল্যাপটপ এই ধরনের কাজের জন্য খুঁজতেছেন, তাদের বাজেটটা আমি আশা করি এটা হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ল্যাপটপটাকে আনবক্সিং করি এবং এটার কনফিগারেশন এবং ডিটেলসে চলে যাই। তো ফার্স্টে আমি ল্যাপটপটার মডেলটি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে ল্যাপটপ মডেলটি দেওয়া আছে এইচপি 250 G10, এটা হচ্ছে এটার মডেল এবং একদম আপডেট জেনারেশন 13 জেনারেশনের ল্যাপটপ হচ্ছে এটি। তো চলুন এটা আনবক্সিং করা যাক। ল্যাপটপটি আনবক্সিং করে সেম বরাবরের মতো দুটি পাওয়ার কেবল পেলাম, একটা হচ্ছে 2 পিন এবং একটা 3 পিন। যাদের যেটা প্রয়োজন সেটা ইউজ করতে পারবেন, এবং এখানে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে যেটা হচ্ছে 45 ওয়াটের একটি অ্যাডাপ্টার। এবার ল্যাপটপটির কনফিগারেশনে আসা যাক। ল্যাপটপটিতে প্রসেসর ইউজ করা হয়েছে Core i3 13 জেনারেশন প্রসেসর, ইন্টেল 1315U প্রসেসর, 6 কোর 8 থ্রেড 10 MB ক্যাশের প্রসেসর এটি, যার ক্লক স্পিড হচ্ছে আপ টু 4.5 GHz। এই ল্যাপটপটিতে র্যাম ইউজ করা হয়েছে 8GB DDR4 3200 বাস DDR4 এর একটি র্যাম ইউজ করা হয়েছে, এবং এক্সট্রা একটা র্যামের স্লট আছে, আপনারা চাইলে ওখানে আরেকটি র্যাম ইনক্লুড করতে পারবেন। স্টোরেজের জন্য এসএসডি ইউজ করা হয়েছে 512GB M.2 NVMe এসএসডি, যার মাধ্যমে আপনার বুটিং স্পিডগুলো এবং রেগুলার যে স্পিড তা অনেক অংশেই বেড়ে যাবে। এরপরে যদি আসি এটার ডিসপ্লেতে হচ্ছে 15.6 ন্যানো বেজেল ডিসপ্লে, ফুল এইচডি 1080 পিক্সেল এবং 250 নিটসের IPS প্যানেলের একটি ডিসপ্লে এটি। ঠিক ডিসপ্লের উপরে একটি ওয়েবক্যাম আছে, যেটা হচ্ছে 720 পিক্সেলের একটি ওয়েবক্যাম এবং ডুয়েল মাইক্রোফোন এটার সাথে ইনবিল্ট দেওয়া আছে। এবং ঠিক এর পাশে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে একটি ফুল সাইজের কিবোর্ড আছে নিউমেরিক কি সহ, এবং ইউএস লেআউটের একটি কিবোর্ড যেটা হচ্ছে ব্যাকলিট সহ, আপনারা লাইটিং হবে কিবোর্ডের মধ্যে। এবং এখানে আছে হচ্ছে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর লক আনলক করার জন্য, এবং এখানে একটি বড় সাইজের টাচপ্যাড দেওয়া আছে। এরপরে যদি আসি ল্যাপটপটিতে নেটওয়ার্কিং এর জন্য ওয়াইফাই 6 এবং ব্লুটুথ 5.1 ইউজ করা হয়েছে, এবং এর মাধ্যমে আপনাদের নেটওয়ার্কিং সলিউশনগুলো খুব ভালোভাবে আমি আশা করি হয়ে যাবে। তো এবার যদি আসি এটার বডিটা, এটা লুকিংটা দেখেন, আপনারা কালারটা যদি দেখেন, এটা আসলে ডার্ক সিলভার বলতে পারেন অথবা সিলভার অ্যাশ বলতে পারেন। পোর্টগুলো যদি আমি দেখিয়ে দিই, এখানে আছে হচ্ছে একটা ইউএসবি পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট, একটা টাইপ সি, এবং ঠিক এখানে আছে 3.mm একটি জ্যাক সাউন্ডের জন্য। ঠিক উল্টো পাশে আরও একটি ইউএসবি পোর্ট আছে, এবং এটা হচ্ছে চার্জিং এর জন্য একটি পোর্ট। এই হচ্ছে লুকিং, এবং ব্যাক সাইডটা হচ্ছে এরকম। ঠিক দুটো রাবারের প্রলেপ দেওয়া আছে, যার মধ্যে ল্যাপটপটি উঁচু হয়ে থাকলে এখান থেকে এয়ার ফ্লোটা বেশ ভালোভাবে বের হবে, এবং দুই পাশে 1.5 ওয়াট করে দুটো স্পিকার এখানে ইনবিল্ট দেওয়া হয়েছে। এবার যদি আসি এটার ওয়েটে, এটার ওয়েট হচ্ছে 1.54 কেজি, এবং 15.6 হিসাবে এটার ওয়েট কিন্তু বেশ কমই মনে হচ্ছে আমার, এবং হ্যান্ডি একটি ল্যাপটপ এটি। আর এরপরে যদি আসি এটার ওয়ারেন্টিতে, ল্যাপটপটি হচ্ছে 2 বছর ফুল পার্টস ওয়ারেন্টি। ল্যাপটপটি আপনারা 2 বছর যেই কোনো প্রবলেম হলে আপনারা 2 বছরে এটা ওয়ারেন্টি পাবেন, এবং ব্যাটারি ওয়ারেন্টি থাকবে অন্যান্য সব ল্যাপটপের মতোই এটার ব্যাটারি ওয়ারেন্টি থাকবে 1 বছর। এবং ল্যাপটপটিতে 3 সেলের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনারা 15.6 যেহেতু ডিসপ্লে, আপনারা ওয়ার্কিং মোডে অলমোস্ট 3 ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। তো এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। এবার যদি আসি এটার প্রাইসে,
যারা 13 জেনারেশনের ল্যাপটপ কিনবেন অথবা ধরেন আপনারা 12 জেনারেশন কোন ল্যাপটপ কিনে থাকেন, আপনারা দেখছেন আমাদের আগের ভিডিওতে আমরা 250 G9 যেটি ছিল Core i3 আমরা 50,000 করে বিক্রি করেছি 12 জেনারেশন, বাট এটা হচ্ছে 13 জেনারেশন। এটা 13 জেনারেশন আপনারা পাবেন আমাদের কাছে ঠিক সেম একইভাবে অফার প্রাইসে পাবেন। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি 52,000 টাকা, 52,000 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এটা পারচেস করার জন্য হোক অথবা দেখার জন্য হোক চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারে, কম্পিউটার আর্কাইভস আমাদের শপের নাম, লেভেল 6-এ। শপ অ্যাড্রেস হচ্ছে 652-53-56-57 নাম্বার শপ আমাদের। তো এই ধরনের ল্যাপটপ অথবা অন্য কোনো ল্যাপটপ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের ল্যাপটপের যদি প্রাইসের প্রয়োজন হয় প্রাইসগুলো দিয়ে দিব, এবং কনফিগারেশন সম্বন্ধে কোনো কিছু জানা থাকলে আপনারা আমাদের কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনাদের অ্যান্সারগুলো দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।